সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো গাড়ির চাকা রিপেয়ারিং এবং বেয়ারিং রিপেয়ারিং, ক্যানোপিং রিপেয়ারিং। হর এক্সেলের মাথায় ক্যানোপিন লাগানো আছে। তো এখানে আমাদের বেয়ারিং আর যে এখানে দেখতেছেন আমাদের হাফস, এই হাফসে এগুলো আমরা আজকে রিপেয়ারিং করব। তো এখানে অনেকগুলো নষ্ট হয়ে গেছে আর অনেকগুলো আমরা সার্ভিসিং করব, সেক্ষেত্রে এখানে সব খোলা হয়েছে। তো এখানে দেখতেছেন এখানে ব্রেক শু আর এটা এটা হলো ডাস্ট প্লেট। তো এগুলো আমরা সার্ভিসিং করে এখানে কিভাবে ফিটিংস করা হয় সেটা আপনাদেরকে আমরা প্র্যাকটিক্যালে দেখাচ্ছি। এখানে দেখতেছেন এগুলো ড্রাম, ব্রেক শু লাগানোর ক্ষেত্রে ব্যবহার করা হয়। এখানে আপনারা দেখতেছেন এখানে বেয়ারিংটা আমরা তেল দিয়ে ভালো করে ধুয়ে সার্ভিসিং করে নিতেছি। যেখানে যে ময়লাগুলো আছে সবগুলো ধুয়ে পরিষ্কার করে নিতেছি, একবারে নতুনের মতো করে কীভাবে পরিষ্কার করতেছি। আর এখানে দেখতেছেন ডাস্ট প্লেট। এই ডাস্ট প্লেটটা আমরা এখন ক্যানোপিনে সংযোগ দিতেছি। আমরা ডাস্ট প্লেটটা ক্যানোপিনে সংযোগ দিয়ে লাগাচ্ছি। কীভাবে লাগানো হয় আপনারা প্র্যাকটিক্যালে দেখুন। এবং আপনারা দেখতেছেন ডাস্ট প্লেটটা লাগার পর আমরা বোল্ট দিয়ে লাগিয়ে দিতেছি, বোল্টগুলো ভালোভাবে দিয়ে আটকে দিতেছি আমরা। আপনারা ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। এখানে রয়্যাল বল দিয়ে লাগানো হয়েছে। আর এটা আপনারা দেখতেছেন এটা হলো টিয়ার রড। এটা টায়ার রডের সঙ্গে সংযুক্ত থাকে। এটা হলো গাড়ি স্টার্টিং ঘোরানোর ক্ষেত্রে ব্যবহার করা হয়, চাকাতে করে ঘোরানোর জন্য। তো টিয়ার রডটা এখন আমরা এখানে সংযোগ দিতেছি ডাস্ট প্লেটের সঙ্গে। দিয়ে আমরা বোল্ট দিয়ে আমরা লাগিয়ে দিতেছি। সম্মানিত ভিউয়ার্স, আমাদের চ্যানেলে বিভিন্ন ধরনের ভিডিও আছে এবং আমাদের এই ভিডিওগুলি দেখে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই গাড়ির রিপেয়ারিং যে কোনো বিষয়ে যদি আপনারা ভিডিও পেতে চান অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমরা আশা করি আপনাদের দেওয়ার চেষ্টা করব। আর এটা দেখতেছেন এটা হলো গাড়ির ব্রেক যে ব্যবহার করা হয় সেটা হলো সেই পাইপটা। এটা হলো মাস্টার অয়েল থাকে। আর ড্রামটা ব্রেক চাপ দিয়ে যে আটকানো হয়, এটা সে হাওয়াটাই এর মাধ্যমে আসে ড্রামে লাগে ব্রেক হয়, সেটা ব্রেকের পাইপ যেটা হাওয়া আসে। আর এখানে দেখতেছেন টিয়ার রডের সঙ্গে টায়ার রডটা আমরা এখন সংযোগ দিতেছি। যেটা আমরা বলছিলাম টিয়ার রড লাগানোর পর এখন এই টায়ার রডটা দেওয়া হচ্ছে। এটা দিয়ে গাড়ির চাকাকে ঘোরানো হয়, ডানে বামে নেওয়া হয় স্টার্টিংয়ের সাথে এটা সংযোগ থাকে। আপনারা প্র্যাকটিক্যালি দেখেই এখান থেকে বোঝার চেষ্টা করবেন। আর টায়ারটা লাগার ক্ষেত্রে একটু চাপাচাপি করে নেবেন যদি লাগতে না চায়। দিয়ে আমরা বোল্ট দিয়ে আমরা এখন নাট দিয়ে চাপ দিয়ে আমরা প্যাচ দিতেছি। আর নাটটা লাগানোর পর অবশ্যই এখানে একটা ক্লিপ লাগিয়ে দেবেন, যেন কোনোভাবেই নাটটা খুলে না যায়। আমরা ক্লিপ লাগিয়ে দিয়েছি। আর এখানে আমরা বেয়ারিংগুলো ধুয়ে নিয়েছি সুন্দর করে, আর যেগুলো অসার মশা ছিল সব ধুয়ে নিয়েছি। নেওয়ার পর আমরা এখন দেখতেছেন এটা হলো হাফস। এই হাফসের সঙ্গে চাকা সংযোগ থাকে। সেই হাফসটার মধ্যে আমরা এখানে গ্রিস ভালোভাবে লাগিয়ে দিতেছি, কারণ এখানে বেয়ারিং বসবে দুইটা এই হাফসের মধ্যে। তো এই হাফসে আমরা ভালোভাবে গ্রিস লাগিয়ে দিয়েছি।
এখন দেখতেছেন এই বেয়ারিংগুলোতে আমরা ভালো করে গ্রিস লাগিয়ে দিতেছি, কারণ গ্রিসটা হলো মেন একটা পদার্থ, যেটা হলো ইঞ্জিন বেয়ারিং যে কোনো জিনিসকে সচল রাখার জন্য খুব ভালো কাজ করে। তো ভালো করে আপনারা গ্রিস লাগিয়ে দেবেন, হাফসের মধ্যেও ভালো করে গ্রিস লাগিয়ে নেবেন। তারপর বেয়ারিংটা সুন্দরভাবে বসে দেবেন। সম্মানিত ভিউয়ার্স, আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর একটা লাইক দিবেন। আর যেটা এখন লাগাইলাম এটা আপনারা বলতে পারেন ওয়েল সেল, এটা হলো রয়েল সেল, যেটা গ্যাসকেটের মতো কাজ করে। আর এটা দেখতেছেন যে গ্রিল লাগাচ্ছি, এটা হলো ক্যাপ, যে হাফসের সামনে থাকে, লাগালে বুঝতে পারবেন। আর এখানে যে আরেকটা বেয়ারিং আছে, এটা হলো সামনে থাকবে হাফসের সঙ্গেই প্রায় বলতে গেলে। আর এখানে আমরা ভালোভাবে এই বেয়ারিংটা তো গ্রিস ভালোভাবে লাগিয়ে নিতেছি। আর এটা যে দেখতেছেন, এটা নাম হলো রোলার। এর রোলার থাকে গাড়ি ব্রেক শুর সঙ্গে, এটা কাজ হলো ব্রেক শুর সঙ্গে ব্রেকের কাজ করে। তো এটা কীভাবে লাগানো হয় এটা আপনারা দেখতে পারবেন। এটাকে দুই ধরনের রোলার আছে, একটা ছোটো একটা বড়। এটা হলো ছোটো রোলার, আর বড়টা আগে গ্রিজ লাগিয়ে দিয়েছি। আর কীভাবে গ্রিজ লাগাতে হয় রোলারে সেটা আপনারা দেখতেছেন। রোলারগুলোতে সুন্দরভাবে গ্রিজ লাগানো হয়েছে। আর এখানে বেয়ারিংটা যে গ্যাস টুয়েল সেল ছিল সেটা ভালোভাবে লাগিয়ে দিয়ে একটু হাতে দিয়ে চাপ দিয়ে দেওয়া হচ্ছে, যাতে যেন সুন্দরভাবে ফিটিংসটা হয়ে যায়, বসে যায় ভালোভাবে। তারপরে আরেকটা গ্যাসকেট বলতে গেলে এটা গ্যাসকেট, এটা ভালোভাবে লাগিয়ে দিতে হচ্ছে। এখানে দুইটা বসে, এটা দিয়ে ভালোভাবে দিয়ে হাতে দিয়ে বাড়ি দেওয়া হচ্ছে গ্যাসকেটটি লাগিয়ে দিয়ে। এখন ক্যানোপিনের সঙ্গে হাফসটা সংযোগ দেওয়া হচ্ছে, ক্যানোপিনটার সঙ্গে হাফসটা এখন লাগিয়ে দেওয়া হচ্ছে। ডাস্ট প্লেটটা আগে লাগিয়ে দেওয়া হয়েছে, ডাস্ট প্লেটটা লাগানোর পর ক্যানোপিনটার সঙ্গে হাফসটা ভালোভাবে লাগিয়ে দেওয়া হচ্ছে, যেটাতে বেয়ারিং লাগানো হয়েছে। আর আস্তে আস্তে ঝাঁকি ঝাঁকি দিয়ে এটা ঢুকাতে হবে, গজায় গজে ঢুকাতে হবে, এতে যেন জিনিসটা সুন্দরভাবে ঢুকে যায়। এই হাফসটা ঢুকানোর পর ভিতরে কিন্তু একটা গ্যাপ সকেট ঢুকানো হয়েছে, সেটা আমরা মিস্টেক করেছি আপনাদেরকে দেখানোর জন্য। এটা ভুলবশত আমরা ক্যামেরা অফ ছিল দেখাতে পারি নাই। তা গ্যাপ সকেটটা ঢুকানোর পর এখানে আমরা অসার ঢুকে দিতেছি। আপনারা অসার বেশি পরিমাণেও দেওয়া যাবে না, কম পরিমাণেও দেওয়া যাবে না, তাহলে কিন্তু হয়তো ফিটিংস হবে না। তো আমরা অসার দিয়ে এখানে আমরা ছোটো বেয়ারিংটা লাগিয়ে দিতেছি হাফসের মধ্যে দিয়ে বেয়ারিংটা ভালোভাবে লাগিয়ে দেওয়ার পর এখানে অবশ্যই একটু হাতে দিয়ে চাপ দিয়ে নেবেন। এটা লাগানোর পর এখানে আমরা একটা অসার লাগিয়ে দিতেছি, যে অসারটা কখনো চারিদিকে ঘুরবে না। অসারের মাঝখানে একটা তার কাটার মতো আছে, যেটা ক্যানোপিনের সঙ্গে ফাঁকে ঢুকে গেলে সেটা আর কখনো ঘুরবে না, যে কোনো এক সাইডে ঘুরবে না, সেই ধরনের একটা অসার লাগানো হয়েছে। আর এখানে আমরা অলরেডি এখন নাটগুলো লাগিয়ে দিয়ে ভালোভাবে টাইট দিতেছি। সম্মানিত ভিউয়ার্স, আমি যদি বলতে কোনো ভুলে করে থাকি, আপনারা তো প্র্যাকটিক্যালি দেখতেছেন, দেখে হয়তো বুঝে নেওয়ার চেষ্টা করবেন, হয়তো আমার বলার অনেক সময় ভুল হতে পারে।
আর এখানে নাটটা লাগানোর পর এখানে একটা পিন লাগিয়ে দেওয়া হচ্ছে যাতে যেন কোনোভাবে নাটটা খুলে না আসে। এখানে এটা কত সুন্দরভাবে একটা পিন লাগিয়ে দেওয়া হয়েছে। পিনটা লাগিয়ে দিয়ে পিনের মাথাটা বাঁকা করে দেওয়া হচ্ছে, এটা যেন কোনোভাবেই নাটটা মিস্টেক হয়ে যেন খুলে না যায়। তারপরে যে ক্যাপটা যে গ্রিস লাগানো হয়েছিল সেই ক্যাপটা এখন হাফসের সঙ্গে সংযোগ দেওয়া হচ্ছে, ভালোভাবে হাফসটা লাগিয়ে টাইট দেওয়া হচ্ছে। আর এই যে পাইপটা দেখতেছেন, হাফটা লাগানোর পর হাফটা টাইট দিতে গেলে এই ক্যাপটা টাইট দিতে গেলে হাফটা যেন না ঘোরে, সে কারণে পাইপটা দিয়ে যোগান দেওয়া হয়েছে, আটকে দেওয়া হয়েছে। আর এখানে দেখতেছেন আপনারা ব্রেক শু, এই ব্রেক শুটা এখন সেট করা হবে। দুইটা পার্ট ব্রেক শু নেওয়া হয়েছে, এখন স্প্রিং লাগিয়ে দেওয়া হচ্ছে দুইটার সঙ্গে। স্প্রিংটা কীভাবে লাগানো হচ্ছে আপনারা দেখতেছেন, প্র্যাকটিক্যালি দেখেন সুন্দরভাবে। এখানে ব্রেক শুটার সঙ্গে স্প্রিং লাগিয়ে দেওয়া হয়েছে। লাগানোর পর অবশ্যই ব্রেক শুগুলো একটু মুছে নেবেন। এখন ব্রেক শুটা সেট করে দেওয়া হচ্ছে। ব্রেক শুটা লাগানোর পর রড দিয়ে চাপ দিয়ে জায়গায় বসে দেওয়া হচ্ছে, এটার জন্য ফিটিংসটা সঠিকভাবে হয়। আর এক সাইডে তো আমরা স্প্রিং লাগিয়ে দিয়েছি, আর দ্বিতীয় সাইডে আমরা এখন স্প্রিং লাগিয়ে দিতেছি। এখানে দ্বিতীয় সাইডে স্প্রিং লাগিয়ে দেওয়া হচ্ছে। এখন স্প্রিংটা লাগানোর পর ছোট রোলার যেটা আসছিল সেই ছোট রোলারটা কিন্তু এখন লাগিয়ে দেওয়া হচ্ছে, আর বড় রোলারটা ওই সাইডে লাগানো হবে যে সাইডে আগে স্প্রিং লাগানো হয়েছিল। এখন ছোট রোলারটা লাগিয়ে দেওয়া হচ্ছে, লাগিয়ে দিয়ে হাতে দিয়ে একটু বাইরে ফিটিংস করে নেওয়া হচ্ছে, জিনিসটা জায়গায় ভালোভাবে বসে চাপ দিয়ে। এই সুন্দরভাবে জিনিসটা বসে গেল। এখানে দুইটা রোলার বসবে, ছোট দুইটা, একটা ঢুকানো হয়েছে নিচে আর একটা ঢুকানো হচ্ছে ওর উপরে। দেখছেন কত সুন্দরভাবে রোলারটা লাগানো হলো। এই সাইডে ছোটটা থাকে আর ওই সাইডে বড়টা না। রোলারে লাগে আর একটা স্প্রিং লাগিয়ে দেওয়া হচ্ছে, এই সাইডে লাগিয়ে দেওয়া হলো। আর এখানে এই সাইডে এখন বড় রোলার যেগুলো ছিল সেই বড় রোলারগুলো এখন এই সাইডে লাগিয়ে দেওয়া হচ্ছে। যে সাইডে প্রথমে স্প্রিং লাগানো হয়েছিল একটা বড় রোলার লাগিয়ে দেওয়া হয়েছে, আর একটা বড় রোলার উপরে বসবে। এখানে প্রত্যেক দুইটা করে রোলার লাগে। আর এখানে রোলার ঢোকার ক্ষেত্রে একটু চাপ হয়ে গেছে, তাই এখানে যে নাট আছে এই নাট একটু লুজ দিলে রোলারটা ব্রেক শুটা একটু লুজ হবে, সেক্ষেত্রে রোলার ঢোকাতে সুবিধা হবে। তাই একটু নাটগুলো একটু টাইট দিয়েছে, লুজ দিয়েছে, দিয়ে এখন দিয়ে রোলারটা ঢোকানোর চেষ্টা চলতেছে। এটা অনেক শক্তি লাগে এখানে ঢোকাতে গেলে, চাপ দিয়ে ঢোকাতে হয়। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতেছেন কত কষ্ট করে রোলারটা ঢোকানো হলো শেষ পর্যন্ত। এটা যদি ঘাটে সুন্দরভাবে না বসে তাহলে সমস্যা, এই কারণে ঘাটে সুন্দরভাবে বসাতে হবে। অলরেডি আমাদের রোলারটাও লাগানো হয়েছে। সম্মানিত ভিউয়ার্স, আমাদের চ্যানেলের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এখন এই ড্রামটা লাগানো হচ্ছে, ব্রেক শু লাগানোর পর ড্রামটা লাগিয়ে দেওয়া হচ্ছে। এই ড্রামটার মাধ্যমে গাড়ির ব্রেকটা হয়। যখন ব্রেকে চাপ দেওয়া হয়, ব্রেক থেকে তেল আসুক, বাতাস আসুক বা রয়েল আসুক, যে কোনো কিছু আসার পর ব্রেকটা যখন শুটা কাজ করে তখন এই ড্রামটা চাপ দিয়ে ধরে, তার কারণে গাড়িটা ব্রেক হয়ে যায়। তার ব্রেক
স্টেপ ড্রামটা লাগানো হয়েছে। এই ছিল আজকের ভিডিও। আর চাকা আমরা পরবর্তী ভিডিওতে দেখাবো চাকা লাগানো। ধন্যবাদ ভিউয়ার্স।